আসসালামু আলাইকুম। শীতের পিঠাপুলির মধ্যে অন্যতম একটি পিঠা হচ্ছে পাকন পিঠা। আজ আমি ময়দা দিয়ে নরম তুলতুলে রসালো পাকন পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন নিত্য নতুন রেসিপি পেতে। চলুন শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়ানো। একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণের ময়দা। দুধটা কিন্তু আমার গরম হয়ে গেছে। ময়দাটা দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটাকে লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে ময়দাটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে আমি শিরাটাও তৈরি করে নেব। শিরাটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি আর 1 কাপ পরিমাণের পানি। সাথে দিয়ে দিব দুটো এলাচ। আর শিরাটা খুব বেশি ঘন করব না। শিরা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে পিঠার মধ্যে আর রসটা ঢুকবে না। তো এই তো আমার শিরাটা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। এদিকে খামির তৈরি করার জন্য যে ময়দাটা দিয়েছিলাম, দেখুন এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে এবং সম্পূর্ণ দুধটা শুকিয়ে যাওয়ার পরে এটা আমি নামিয়ে নিব এবং নামিয়ে ভালো করে মথে নিতে হবে। খুব স্মুথ করে এটা আমি মথে নিব। খামিরটা আমি খুব স্মুথ করে মথে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে নিব, যাতে করে সব টুকরোগুলোই বা সব পিঠাগুলোই এক সমান হয়। আমি এরকম গোল গোল করে নিচ্ছি। এবার প্রত্যেকটা টুকরো দিয়ে আমি পিঠা তৈরি করব। প্রথমে একটু গোল করে হাতের মধ্যে নিয়ে এভাবে চ্যাপ্টা করে নিচ্ছি। এবার এরকম একটা ঝাঁঝরি দিয়ে এভাবে একটু প্রেসার দিয়ে দিব একটা ডিজাইন করার জন্য। এটা একটা কমন ডিজাইন আর খুব সহজ একটা ডিজাইন। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। ঝাঁঝরিটা দিয়ে ঠিক মাঝখানে এভাবে একটু প্রেসার দিতে হবে, তারপর আলতো করে এভাবে খুলে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে এভাবেও ডিজাইন করে নিতে পারেন। তো সবগুলো একে একে আমি ডিজাইন করে নিব। সবগুলাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে। যে কোনো জিনিস ধৈর্য সহকারে ভেজে নেওয়া উচিত। এবং কিছুক্ষণের মধ্যে দেখবেন এগুলো ফুলে উঠবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি এগুলো ভেজে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, নইলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে তেলটা ঝরিয়ে গরম অবস্থায় আমি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। সরাসরি আমি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন শিরার মধ্যে বেশ কিছুক্ষণ ছিল আমার পিঠাগুলো। চাপ দিলেই ভিতর থেকে এটা শিরা বের হয়ে আসছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে এটা পরিবেশন করব। তৈরি হয়ে গেল ময়দা দিয়ে নরম রসালো পাকন পিঠা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে সহজ ও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।